দিদির স্কুলে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবু গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়া আর ঘুরে ঘুরে রাঙা ঝুড়োয়ে আসে। সন্ধে হল, সূর্যি নামে পাঠে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধুম করে যে দিক পানে যায়, কোনোখানি জানু মানুষ নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা। আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পদ গিয়েছে বেঁকে। গরু বাছুর নিঙ্কু কোনো খানে, সন্ধে হতেই সবাই গিয়েছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো, বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন বলছি তোমায় ডেকে, আমি আছি ভয় কেন না করো। হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই ছেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সে। শুনে তারা দম্ভ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল হারে রে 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 রে। তুমি বললে যাস রে খোকা ওরে, আমি বলি দেখো না মা চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক যুদ্ধ হলো মাঝে, শুনলে তোমার গায়ে রেখা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি। আমি তখন রক্ত মেখে গেমে বলছি এসে লড়াই গেছে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় করে, বলছো ভাগ দেখো কার সঙ্গে ছিল, কি দুর্দশাইতা হতো না হলে। রোজ কত কি ঘটে আহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। যদি কোনো গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে, তারা বলতো কেমন করে হবে, খোকার গায়ে অত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়েরটা।